বাবলু এত ঘুমাচ্ছ কেন? টমি তুমি ওখানে বসে বসে কি দেখছো? সোনা পাখি ময়না পাখি কি করছে তাই দেখছে। যাও চান করে নাও, যাও চান করে নাও, ওই জলে চান করে নাও। এই দেখো সোনা পাখি ময়না পাখি কি সুন্দর স্নান করছে। এই যে এখান দিয়ে জল যাচ্ছে আর ওরা খুবই মজা পাচ্ছে। আর সোনা পাখি ময়না পাখি চান করে এখানে এসে বসে পড়েছে। এই যে ছোটু, তুমি আম গাছতলা আবার এসছো কেন? বৃষ্টি আসছে, তুমি বাড়ি যাও, তাড়াতাড়ি যাও, মা যাও, তাড়াতাড়ি যাও, বাড়িতে যাও। দাঁড়াও, আমি একটা আম পেয়েছি, এই যে এই আমটা রেখে দিই এখানে। যাও মা, যাও বাড়িতে যাও, তাড়াতাড়ি যাও, খুব জোর বৃষ্টি।